গুড মর্নিং, আমরা এখন আছি এমজি মার্গে। আর আজকে 2রা অক্টোবর গান্ধীজির জন্মদিন, তাই এমজি মার্গে ঢেলে সাজানো হয়েছে, প্যারেড হচ্ছে আর বিভিন্ন অফিসিয়ালরা এখানে এসেছেন। একটা অনুষ্ঠান করা হচ্ছে গান্ধী জয়ন্তী উপলক্ষে। সকালে হোটেল থেকে চেক আউট করে আমরা এমজি মার্গ এসেছিলাম, আর এমজি মার্গ থেকে শেয়ার ট্যাক্সিতে এসেছি বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে। এই বাজরা ট্যাক্সি স্ট্যান্ড থেকেই আমাদের গাড়ি ছাড়বে নর্থ সিকিমে যাওয়ার জন্য। নর্থ সিকিমে লাচুং, লাচেং, গুরদাম্বার, ইয়ামথাং ভ্যালি আরও যত সাইট সিইং আছে সবই করানো হবে। এটা 3 দিন আর 2 রাতের প্যাকেজ। আমাদের লেগেছে 3500 টাকা পার পার্সনের। পাহাড় প্রেমীদের কাছে সিকিম হলো স্বর্গরাজ্য। সমতলের নবদম্পতির জীবনের নতুন অধ্যায়ের আকস্মিক সাংসারিক প্রতিক্রিয়া এবং একে অপরের বিমুখতার নিষ্পত্তি ঘটাতে পারে পাহাড়। পাহাড় শেখায় জটিল অবস্থা আর কঠিন সময়ের সম্মুখীন হতে, সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে একে অপরের পাশে থাকতে। পাহাড় শেখায় প্রকৃতির সাথে একাত্ম হতে। আর তাই সমস্ত পিছুটান ফেলে এবারে ছুটে গেছি পাহাড়ের কোলে। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম আর ফোন কলের ছুটি দিয়ে এই কদিন শুধু আমি, আমরা আর পাহাড়। লাচুংয়ের ট্রিপে আমরা প্রথমে আসি 7 সিস্টার ওয়াটারফলসে। যেমন এই গর্জন, তেমন অপূর্বের সৌন্দর্য। All I
লাচুংয়ে যাওয়ার পথে এটা আমাদের ব্রেক ছিল, আর আমরা এখন লাঞ্চ করে নিলাম। লাঞ্চটা ইনক্লুডিং ছিল, তো আমাদের আর এক্সট্রা টাকা দিতে হয়নি। তো এরপরে আমরা আবার যাত্রা শুরু করব। সবাই সারাদিন গাড়িতে চড়ে রাত্রে অনেক ক্লান্ত অনুভূতি হচ্ছিল। বাইরের ঠান্ডা হাওয়ায় তখন আমরা কাঁপছি, তাই সেই রাত্রে আর বাইরে বেরোয়নি। ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন ভোরে উঠে গেলাম গুরুদংমার লেক দেখতে।